হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আজ আবার আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। তো আমি এইমাত্র এই প্রোডাক্টটি দারাজ থেকে ডেলিভারি পেলাম। তো দেখুন প্রোডাক্টটি কেমন। তো আমি তো এটি হচ্ছে কাঠের করার জন্য, কাঠের যে গোল রডগুলো আছে সেইগুলো তৈরি করার জন্য এটি। তো এটি চায়না থেকে এসছে এইমাত্র। তো এটি প্রোডাক্টটি খুবই সুন্দর এবং ওয়েটও আছে মোটামুটি। এইখানে দিয়ে ড্রিল চারকোনা কাঠের টুকরা দিয়ে এখানে দিয়ে ঘুরাইতে হবে এবং এইখানে গোল রড তৈরি হবে। সেগুলো দিয়ে কাঠের কাজ করতে হয়। তো এটি ঘুরানোর সিস্টেম হচ্ছে, এই যে চাবি আছে, এর সঙ্গে চাবি আছে, একটি ব্লেড দেওয়া রয়েছে, যে এখানে একটি ব্লেড আছে, ব্লেড দেওয়া আছে। আর এখানে 20 মিলি, এটা সব থেকে বড়, এটা 20 মিলি করা যাবে। তো এটি ঢিল দিয়ে নিতে হবে। এই স্ক্রুটা আমি দেখুন, নাট দুটো আরও ঢিল দিতে হবে সম্পূর্ণ। এদিক থেকে পিছন থেকে এখানে দেওয়া রয়েছে নাট। তো আমি দুটো ঢিলা দিয়ে নিই। তো দেখুন এই ছিদ্রে চলে আসছে। তো এইগুলো এখান থেকে এটাই গেল। এটি উঠিয়ে দেই। এই যে এইখানে ব্লেডটি লাগাইতে হয়। এই ব্লেডটি খোলার চাবি হচ্ছে এই যে এভাবে খুলতে হবে ব্লেডটি। তো ব্লেডটা এভাবে খুলে, এই ব্লেড আলাদা কিনতে পাওয়া যায়। এদিকে এই ব্লেডটা কিন্তু চারিদিকে ঘুরে দেওয়া যাবে। এক সাইডের ধার কমা হয়ে গেলে অন্য সাইডে দেওয়া যাবে। তো এইভাবে এই ছিদ্রে যখন দেবো আমি এইভাবে ঘুরিয়ে নেব। এই যে যখন আমি এই বড় ছিদ্রতে দিতে চাই এখানে, তখন এটি ঘুরিয়ে তারপরে এই নাটটি এখানে দিয়ে নিতে হবে। তো নাটটি প্রত্যেকটা জায়গায় যে এখানে নাটের আছে, পয়েন্ট আছে। তো এইখানে দিয়ে তো এইখানে তৈরি করতে হবে। এভাবে দিতে হবে, দিয়ে এটি আবার টাইট দিয়ে নিতে হবে। তো এসে সিস্টেম। তো এটি আবার এখানে আবার টেবিলে করে বসানোর জন্য এখানে নাট আছে, যে নাট দিয়ে এটা এই যে টেবিলের পরে এখানে নাট দিয়ে এখান থেকে বসিয়ে নিতে হবে। এভাবে
বসিয়ে নিয়ে এখান থেকে কাঠের টুকরা দিতে হবে এই তো আশা করি প্রোডাক্টটি আপনাদের পছন্দ হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।